नमस्कार सबा के स्वागत तो जाची आज के दिन द्वितीय अनुष्ठने एवं राशिफल पर्व शेष अनुष्ठने आज के विषय कथा बोलो से मीन राशि आगामी तीन मासे प्रेम भलोबासा अर्थभाग्य कर्म उन्नति प्रसार परिवर्तन हवा और रोग शोक शारीरिक व्याधि पीड़ा नहीं आलोचना करब। देख अक्टोबर नवेम्बर डिसेम्बर ये तीन मासे मीन राशि राशि फल बोलते गए कैकटा जिनि देखते कैकटी विशेष ग्रहगत परिवर्तन आर मध्य सब गुरुत्वपूर्ण परिवर्तन हलो राहुकेतुर परिवर्तन नवेम्बर एक तारीखे क्यों राहुकेतु राशि परिवर्तन कर राहु मेष थे मिने चले जातु तुला थे कन्या एर भिडियो हमें अवश्य भिडियोर परपर ही अपनारा पे जापलोड होते थकबे। एर बहरे मंगल एक परिवर्तन होता है जो भिडियो हमें अलरेडी आपलोड कर दिए मंगल अक्टोबर तीन तारीखे क्योंकि दोपुर तीनटा बजे दुई मिनिटे मंगल तुलाराशि गोचर करेंगे मंगल केतु अंगद्वशे भिडियो अलरेडी आपलोड करके देखे जरा देखें अवश्य प्ले लिस्टे गए देखे नबें कारण खूब गुरुत्वपूर्ण एक विषय देर मासवर्तन एरपे जो हे मंगल षोलो नवेम्बर सकाल आठटा तीन मिनिटे पर राशि वृश्चिक राशि गोचर करा तर निजे घर मूल तर सक्षेत्री और सत्ताईस डिसेम्बर मंगल वृश्चिक के धनुते गोचर करें यही जख परिवर्तन हो तक क्योंकि शनिरों एक परिवर्तन हो शनि आगामी चौठा नवेम्बर दोपुर एक सतर मिनटे सक्षेत्र अवस्था मूल त्रिकोण बक्री अवस्था छो से मार्गी हो खूब मैसेज एक बड़ सड़ो एक परिवर्तन होर बहरे जेटी हेटा हलो पाँच तारीख गत सेप्टेम्बर पाँच तारीखे बृहस्पति क्योंकि मेष राशि बक्री हो डिसेम्बर 31 तारीखे मार्गी है यही समय पर्यंत मंगलें सह अवस्थान छिल मंगल क्योंकि राहु के आलदा हो जाए दुखित बृहस्पति राहु के आलदा हो जाए अक्टोबर एक तारीखे नवेम्बर एक तारीखे जे राहु केतु परिवर्तन हुए किन्तु तारा देर बसर थक से अर्थात 2025 साल मे मास 20 तारीख पर्यंत तारा मीने एवं कन्या थाकबे। एरपे जेटी हे जे पयला अक्टोबर क्योंकि शुक्र सिंह राशि प्रवेश कर तेसरा नवेम्बर शुक्र कन्या राशि गोचर कर निजस्त हो त्रिस तारीख पर्यंत थाकार पर त्रिश नवेम्बर शुक्र तुला राशि गोचर कर निज घरे प्रवेश कर सक्षेत्री हो पचिशे डिसेम्बर शुक्र वृश्चिके चले जा बसर शेषे और सब घन घन परिवर्तन होता है बुधर अवस्था बुध अक्टोबर एक तारीख सकाल सन्धार समय क्योंकि बुध कन्या गोचर कर एरपर उन्नीस अक्टोबर बुध कन्या तुलाय गोचर कर जाए छय नवेम्बर बुध क्योंकि वृश्चिके गोचर कर सत्ताईस नवेम्बर बुध धनुराशि गोचर यह धनुराशि प्रवेश पर चौदह डिसेम्बर बुध क्योंकि ये बक्री हो जाए अठाईस डिसेम्बर बक्री बुध धनु थे क्योंकि पिछने फिर एसे वृश्चिक राशि प्रवेश वृश्चिक राशि प्रवेश करारे जानुरी दो तारीखे बुध क्योंकि वृश्चिक राशि आर मार्गी हो जख सीचुएशन आपनर राशि मीन राशि क्यों फल दी देखो मीन राशि क्योंकि एक तारीखे ही क्योंकि बुध क्योंकि अपना राशि सप्तमे प्रवेश कर मूल त्रिकोण तरह सक्षेत्री तुंग स्थानों क्योंकि बुधर ये एक विशेष वाइटाल टाइम बुधर भिडियोते आलोचना करी अपना देखें से जेटा हे बुध अपना राशि सप्तमे थकसे प्रेम भलोबासार जगहते किन्तु ये समय अपना जो एक मारात्मक शुभ परिवर्तन होता है प्रेम भलोबासार क्षेत्र सक्सेसर जगह किन्तु बृद्धि पाच्छे प्रेम भलोबासा किन्तु जथेष्ट साफल्य किन्तु अपनारा पेते जाच्छेन। परे जे घटनाटी घटते जाच्छे सेटा हलो बुधेर एई परिवर्तन बादेओ किन्तु एखाने रविरो परिवर्तन होच्छे शुक्रेरो परिवर्तन होच्छे केतुरो परिवर्तन अनेकगुलो परिवर्तन होच्छे एइटा आपनादेर जन्य जथेष्ट एकटा पजिटिव घटना घटते जाच्छे एइटा आपनादेर सर्वदिक थेकेई किन्तु एकटा पजिटिव बिजनेसे बाड़बे बिजनेसेर कर्मेर उद्दीपना उत्साह एटा किन्तु बृद्धि पाबे एई जगहते किन्तु एकटा वाइटाल रोल प्ले करबे बुध एबं एरपे बुध अष्टमे चले जाबे तखन किन्तु अनेकेर क्षेत्रे किन्तु बुध मंगल केतु जोग होच्छे एबं रविओ किन्तु ततक्षणे थाकबे सो रविरो परिवर्तन हवा चारटा प्लानेटेर परिवर्तन आपनाके कि दिच्छे सेटा आलोचना करा होयेछे सेखाने देखबे देखते पाबेन अक्टोबर मासे किन्तु देखुन এই সময় কিন্তু ফাটকা ইনকামের জায়গাটা কিন্তু বাড়বে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু গোপনীয়তা কিন্তু আপনার কাছে ধরা পড়বে এবং সবচেয়ে বড় কথা রাহু কেতু যে চেঞ্জ হচ্ছে নভেম্বর মাসে এই দুই মাসে কিন্তু আপনার লাইফে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু কিছু গোপন বিষয় কিন্তু ফাঁস পাবে আপনার নিজের এবং আপনার পার্টনারের উভয়ের ক্ষেত্রে কিন্তু ফাঁস পাবে এইটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে राहु जो लग्ने थाकबे आपनार तखन किन्तु अस्थिरता उद्दीपनार जेमन बृद्धि पाबे अनेक रिस्की काज करते आपनार इच्छा करबे किन्तु प्रेम भालोबासार क्षेत्रे जेमन एखाने आग्रह तैरी हबे
ঝামেলা ঝঞ্ঝাটও বৃদ্ধি পাবে এবং এই জায়গাতে একটা মেশাকার হওয়ার একটা জায়গা কিন্তু মীন রাশির জন্য তৈরি হচ্ছে। তো রাহুর এই পরিবর্তনে আপনার সপ্তমে কেতু, গোপন প্রেমও কিন্তু এই সময় আপনার লাইফে প্রবেশ করবে। তো সব কিছু মিলে প্রেম ভালোবাসা জায়গাতে বলবো যে ভালো মন্দ উভয়ের মিশ্রণ আছে। যারা নতুন প্রেমে পড়তে চাচ্ছেন, প্রেমে পড়তে চাচ্ছেন বা প্রেম করতে চাচ্ছেন, ভালোবাসা আর জায়গাতে কিছুটা সুযোগ সুবিধা পাবেন। কিন্তু যাদের বিবাহ দাম্পত্য জীবন চলছে একটু পুরনো সময়, এদের লাইফে কিন্তু কিছু বিচ্ছেদের সুর কিন্তু এই সময় বাড়তে পারে। সেভিংসের জায়গা বলবো, অর্থ সম্পদের জায়গা বলবো, উন্নতির ক্ষেত্রে বলবো, রাহু থাকাতে কিন্তু অনেক বেশি খরচা হচ্ছিল, রাহু সরে যাওয়াতে রাহু দৃষ্টি পড়বে আপনার দ্বিতীয় ঘরে, সেভিংসটা কিন্তু এই সময় আস্তে আস্তে একটু বাড়তে পারে। সেভিংসের জায়গাতে একটু মনোযোগী হওয়া দরকার আছে এবং বিজনেসের জায়গা কিন্তু বাড়বে, আয় ইনকাম কিন্তু এই সময় বাড়বে, আপনার ক্যারিয়ারের ডেভেলপমেন্ট কিন্তু আসবে, ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার লাইফে বেশ কিছু পজিটিভিটি পাবেন, বিজনেসের কিন্তু ডিল হবে, বিজনেসের ডিলগুলো হয়ে হয়ে সে সময় কিন্তু বন্ধ হয়ে যেতে পারে বা এই ডিলটা কিন্তু নষ্ট হতে পারে, শেষ সময় কিন্তু বিভিন্নভাবে এটা নষ্ট খারাপ হতে পারে, এই একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এইটাতে কিন্তু মোটামুটিভাবে আপনার একটা পজিটিভিটি আপনারা দেখতে পাচ্ছে, আমি দেখতে পাচ্ছি আপনাদের জন্য বিজনেসে প্রবাহ বৃদ্ধি পাওয়ার জন্য মিনের ক্ষেত্রে, কিন্তু অনেক দ্রুত চেষ্টা না করে একটু স্লো চলনীতিতে চলবেন, বিশেষ করে ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারির পর থেকে কিন্তু আপনারা বেশ খানিকটা দ্রুত গতিতে ফল পাবেন আশা করা যাচ্ছে। এরপরে শুক্র আপনার রাশির সপ্তমে ঢুকবে প্রেম ভালোবাসায় নভেম্বর মাসে, এই সময় কিন্তু একটু লাইফ পার্টনারের শারীরিক সমস্যা আসবে এবং আপনার ক্ষেত্রেও কিন্তু স্কিন ডিজিজ, চর্মরোগ এইগুলো কিন্তু দেখা দিতে পারে, ইউরিনের কোনো ইনফেকশান বা ইউরিনাল কোনো সমস্যা, যাদের বয়স 50 বা তার আশেপাশে আছে বা তার বেশি আছে তাদের কিন্তু ডায়াবেটিস বা এই ধরনের ব্যাধিগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাতে আপনাদের বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা আছে। আর ডিসেম্বর মাসটা মোটামুটিভাবে আপনার উপরে ভালো যাচ্ছে, ডিসেম্বর মাসটা প্রেম ভালোবাসা আর্থিক ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট ভালো যাবে। এই সময় আপনার সপ্তম ঘরটা মোটামুটি কেতু বাধা সমস্ত ঘোড়ায় সরে যাবে, সো এই জায়গাটা ভালো হচ্ছে। ডিসেম্বরে মঙ্গল রবির কানেকশন হচ্ছে আপনার নবমে, সো আমার কাছে মনে হচ্ছে যে এটা যে ডিসেম্বর মাসটা আপনার আর্থিক উন্নতির জন্য খুব স্মরণীয় একটা সময় যাবে এই বছরে, বিশেষ করে 23 সালের মধ্যে কিন্তু ডিসেম্বর মাসটা আর্থিক উন্নতির জন্য বা আর্থিক শ্রীবৃদ্ধির জন্য কিন্তু এই মাসটা খুব ভালো যাবে। বিশেষ করে যারা বিজনেসের সঙ্গে যুক্ত, যারা স্বপেশায় যুক্ত আছেন, উকিল, ডাক্তার, জ্যোতিষবাবু বা রত্ন ব্যবসায়ী বা এই ধরনের, বা যারা বিবাহসাদীর কাজ করেন, ঘটকের কাজ করেন, তাদের জন্য সময়টা কিন্তু মারাত্মক শুভ একটা সময় আমার কাছে মনে হচ্ছে ডিসেম্বর মাসটা যেতে যাচ্ছে। এর বাইরে যারা চাকরিজীবী আছেন, চাকরি করছেন, চাকরিজীবীদের জন্য কিন্তু এই বছরটা আর এই 3 মাসের মধ্যে কিন্তু কর্মের বেশ কিছু পরিবর্তন আপনারা পাবেন। বিশেষ করে অক্টোবর মাসটায় কর্মক্ষেত্র বাধাবিঘ্ন আসলো, নভেম্বর থেকে কিন্তু সময়টা আপনার জন্য আস্তে আস্তে ভালো হবে, কর্মের কিন্তু ডেভেলপমেন্ট পাবেন। যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন বা যারা বিদেশ থেকে দেশে আসার চেষ্টা করছেন লম্বা সময় থাকার পরে, এই সময়টা কিন্তু তাদের জন্য একটা ভালো একটা সময় হতে যাচ্ছে। এই সময় আপনাদের কর্মের লাইফের পরিবর্তনের যথেষ্ট একটা বেটার সিচুয়েশান আপনারা পাবেন। এই সময়টা আপনাদের জীবন দশাতে সামনে অগ্রসর হওয়ার একটা পদক্ষেপ আপনারা নিতে পারবেন, যেটা সারা জীবন এরপরে সেই পদক্ষেপের পজিটিভ অথবা নেগেটিভ ফল কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। সো আমার কাছে মনে হচ্ছে অক্টোবর মাসটা বাদ দিয়ে বছরের শেষের 2 মাস কিন্তু নভেম্বর ডিসেম্বর আপনাদের জন্য যথেষ্ট বেটার হচ্ছে। বিশেষ করে অক্টোবরের 20 তারিখের পর থেকে কিন্তু লাইফের চাকাটা ঘোরা শুরু করবে এবং সেটা সামনের দিকে আগাবেন। তবে যেহেতু অনেক দূর, অনেক দিন পরে আপনাদের এটা চলছে এবং একই সঙ্গে আপনাদের রাশির কিন্তু শনি সাড়ে সাতেও প্রভাব চলছে, সো আস্তে ধীরে নীতিতে চলবেন, সুপার ফাস্ট হওয়ার দরকার নাই। আর আপনাদের অনেকের মধ্যেই কিন্তু এটা আলসেমির প্রবণতা এই সময় দেখা যাবে, বিশেষ করে 40-এর উপরে যাদের বয়স বা 40-এর আশেপাশে যাদের বয়স হচ্ছে আলসেমি কিন্তু আসতে পারে। কর্মবীর থাকেন এবং কর্মের দিকে মনোযোগ দেন, দেখবেন সময়টা কিন্তু যথেষ্ট ভালো হতে পারে। এইবার আলোচনা করব বিয়ে শাদীর বিষয়ে, প্রেম ভালোবাসার বিয়ের সংক্রান্ত বিষয়। দেখুন সেটেল ম্যারেজের ক্ষেত্রে বা লাভ ম্যারেজের ক্ষেত্রে কিন্তু কেতুর পরিবর্তনের পরে কিন্তু আপনাদের বিয়ের যোগটা, যাদের লাভ ম্যারেজ আছে আমি বলবো যে প্রথম অবস্থাতেই আপনাদের যথেষ্ট পজিটিভ থাকবে। এই সময়টা আপনার চেষ্টা করুন কিন্তু লাভ ম্যারেজটা কিন্তু একটু বাধাবিঘ্ন হলেও কিন্তু হয়ে যাবে, খুব একটা সমস্যা হচ্ছে না। কিন্তু যারা সেটেল ম্যারেজের দিকে বা ফ্যামিলি করে দেখাশোনা করে করতে চাচ্ছেন তাদের কিন্তু একটু সময় লেগে যাবে, যদি আগে থেকেই ঠিকঠাক করা না থাকে তো সময় দেখতে দেখতে কিন্তু পার হয়ে যাবে। তো সেই হিসাবে কিন্তু এই বছরের যে শেষ 3 মাস থাকছে সেই সময় কিন্তু পজিটিভিটি কম থাকছে এবং এই সময়টা কিন্তু আপনাদের অগ্রসরও কিন্তু তুলনামূলক কম হবে। সো আমার কাছে মনে হচ্ছে বিয়ে শাদীর সংক্রান্ত বিষয়ে ফাইনাল কথাবার্তা বলার জন্য অক্টোবর মাসটা নভেম্বরের প্রথম অর্ধেক পর্যন্ত
মঙ্গল আপনার রাশির অষ্টমে থাকাকালীন সময় পর্যন্ত কিন্তু যথেষ্ট ভালো একটা চান্স কিন্তু দেখাচ্ছে। এরপরে কিন্তু এই সুযোগটা কমে যাবে, আপনাদের জন্য কিন্তু অনেকটাই পজিটিভ আসবে। এর বাইরে যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আশা করি যে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেই বিষয়গুলোর আলোচনা করলাম। ভালো লাগলে তো লাইক শেয়ার তো করবেনই, আর হ্যাঁ যারা আজকের দিনে প্রথম দেখছেন চ্যানেলটি অথবা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই করবেন এবং সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে দেবেন, কারণ এরই মাধ্যমে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তখনই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে দেবে, আর সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গেও আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করুন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামনে অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, নমস্কার।